আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আসলে সকাল থেকে একদম ঝুম বৃষ্টি, এখনও মেঘ হয়ে আছে, যে কোনো সময়ই হয়তো বৃষ্টি নামবে। তো আজকে বৃষ্টির দিনে আমাদের হালকা পাতলা কিছু ছোট ছোট রান্না আর সেহরিশের কিছু ছোট ছোট ভিডিও আসলে শ্যুট করা হয়েছে। সেটা নিয়েই আসলে আমি একটা রিল বানিয়েছি, তারই একটা ভিডিও এখন আপনারা দেখতে পারবেন। এখানে আমি সেহরিশের জন্য একটু নুডলস রান্না করছি। এখানে খুবই সামান্য একটু তেল, একটা ইনস্ট্যান্ট নুডলসের 1/4 ভাগ, একটা দেশি মুরগির ডিম, আর আমি এক্সট্রা কিছু স্পাইস অ্যাড করেছি, কারণ সেহরিশ আসলে এখন একদম সাদা খেতে চায় না। সাথে সাথে চুলাতে পানি গরম হচ্ছে আমার আর বাবার চায়ের জন্য। এই যে আজকে বৃষ্টির দিন, এর জন্য সেহরিশের বাবা আসলে খিচুড়ি খাওয়ার আবদার করেছিল, এই জন্য আমার ঝটপট প্রেশার কুকারে খিচুড়ি রান্না করে ফেলেছি।